hey guys, I am Tasim from All in One YouTubers. So আজ আমরা আজকে আনবক্সিং করতে যাচ্ছি ফিজেট স্পিনারের, এবং ফিজেট স্পিনারটি আমি অনলাইন পারচেস করেছি এবং সেটি হচ্ছে daraz.com.bd. So let's unbox it guys. আমি বেসিক্যালি দুটো আনবক্সিং করেছি। ফার্স্টে হচ্ছে গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশনের, এবং সেকেন্ডটি হচ্ছে মাল্টিপল কালার লাইক রেইনবো কালার। এছাড়াও বক্সে আমরা পাচ্ছি এবং এটি হচ্ছে মেমো কোন জায়গায় পারচেস করেছি। বেসিক্যালি আমি গোল্ডেন কালার ফ্রিজের স্পিনারটি পারচেস করেছি 350 টাকা, অ্যান্ড আরেকটি যেটি মাল্টি কালার আছে সেটি পারচেস করেছি 540 টাকা। সো লেটস আনবক্সিং দ্য গোল্ডেন কালার ফার্স্ট। এবং হাতে নেওয়ার পর যেটি ফার্স্ট দেখতে হচ্ছে সেটির বিল কোয়ালিটি প্রাইস রেঞ্জ হিসেবে মোটামুটি ভালোই এবং স্মুথ, এবং এটি যেহেতু মেটাল ফিজেট স্পিনার তো সে কিছু ওয়েটও আছে এটার, হেভি এবং নাইস বিল কোয়ালিটি, আই লাইক ইট। এবং সেকেন্ডটি যেটি আমি নিয়েছি সেটি হচ্ছে daraz.com.bd থেকে। এবং হাতে নেওয়া এটিও সেম, এটিরও বিল কোয়ালিটি সেম, তবে আনবিলিভেবলি এই গোল্ডেন কালারটি থেকে মাল্টিপল কালার এটি একটু, যদিও সাইজে ছোট তাও এটি একটু খুব হেভি ওয়েট। বাট যখন দুইটি কম্পারিজন করতে গেছি দেখছি মাল্টিপল কালারের এই ফিজেট স্পিনার এটি গোল্ডেনটি থেকে একটু বেশি স্মুথ রান করছিল। এবং আমরা দেখতে পাচ্ছেন, আমি একটু জাস্ট ডেমো দেখাই। সো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে আপনাদেরকে আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্কটি পাঠিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে পারচেস করতে পারেন। তাছাড়া আপনার ওখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকমের আরও অনেক ফিজেট স্পিনার পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আই হোপ গাইস ইউ উইল লাইক ইট, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।